আল্লাহর নামটি লইয়া রে কিচ্ছা শুরু করি, নবীজির যাতে হাজার সালাম জানাই আমি। মাতা পিতার চরণ তলে ভক্তি শ্রদ্ধা রাখি। আমি অধম গাইয়া যাই, লিখছেন কবি জাহিদ ভাই। ভুল হইলে ক্ষমা করবেন মিনতি ভাই জানাই। ছন্দের বাঁশি তালে তালে কিচ্ছায় আমি গাইয়া যাই। বলবো আমি এবারে, শুনবেন মন দিয়া রে। কাজের মেয়ে গর্ভবতী হইল ভাই কেমনি, বলবো আমি সেই কাহিনী, শুনবেন মন প্রাণী। ময়মনসিংহ ফুলপুরে শাকিল আনিস থাকে রে। শাকিল হইল ধনির দোলাল, কোনো কাজ না করে। দুইজনাতে আড্ডা মারে রাস্তার পাশে দাঁড়িয়ে। শাকিলেরও বাবাই রে সালাম তালুকদার নাম। শাকিলকে বুঝায় অনেক কাজে মন দিতে। এমনে বসে খাইলে দেখবে রাজার ভান্ডার ফুরাইবে। শাকিল বলে শোনো বাবা, বলি আমি তোমায়, সময় মতো করব কাজ তোমারে তা শোধাই। আমার জীবন আমার মতো উপভোগ করিতে চাই। সালামের বাড়িতে কাজের মেয়ে থাকে রে। নামটি তাহার নিঝুম আক্তার, সালামকে চাঁদাই রে। সালাম তারে মেয়ের মতোই রাখে অনেক আদরে। শাকিলেরও মায়েরে পাটিপে দেয় আদরে। মাঝে তাহার সেই আদরে ঘুমায় মন ভরে। নিঝুম মায়ের সেবা করে ঘুম ঘুম ভাবে। একদিন সন্ধ্যার পরে শাকিল যাইরে বাহিরে। বারান্দাতে ধাক্কা লাগে নিঝুমের সাথে। হাতের কাপড় পরিয়া যাই বারান্দার
মেঝেতে। শাকিল দেখেন তারপরে অবাক চেয়ে থাকে রে, কাজের মেয়ে এত সুন্দর বুঝিনি তো আগে। প্রেমে পড়ার নজর দিয়া যাই গো সে বাহিরে। পরের দিন শাকিলে বন্ধু আনিসকে বলে, ভালো লাগছে একজনাকে কেমনে বলি তারে। আনিস বলে, কোন সে নারী বল বন্ধু আমারে। শাকিল বলে, আমাদের বাড়ির কাজের মেয়ে নিঝুমকে দেখিয়া আমার মাথা যাই গো ঘুরে। আনিস বলে, পাগল হইছি স্টেটাসে কি মিলে। স্টেটাসে কি যায় আসে, মন যে ভালোবাসে। নিঝুমকে চায় আপন করে থাকবো পাশে পাশে। তাহিল ইয়া দুইজনাতে তর্ক যে ভাই করে। পরের দিন নিঝুমে বিছানা গুছায় রে, গুনগুন করে গান গাহিয়া যাই আপন মনে। হঠাৎ করে শাকিল এসে হাতটা যে ভাই ধরে। হাতটা ধরে বসাইলো, বলিতে লাগিল, তোরে আমি ভালোবাসি লাগছে তোরে ভালো। তোরে না দেখিলে আমার লাগে আধার কালো। নিঝুম বলে, কি বলেন কি আপনি শোনাইলেন। আপনি মালিকের ছেলে, আমি কাজের মেয়ে। আকাশ মাটির মিল কি হয় দেখেন আপনি চেয়ে। শাকিল বলে, মনের মিল যদি দুজনার হয়, লোক সমাজের লোক নিন্দার থাকে না মনে হয়। তোরে আমার পাশে পাইলে সকল বাধা করব জয়।
নিঝুম বলে ভালো করে দেখেন আবার ভাবিয়া, কোনো কিছু ঘটলে পরে ফেলবে চাচাই মারিয়া। আমারে ক্ষমা করিবেন গেল নিঝুম চলিয়া। শাকিল বসে খাটেতে মোবাইলে গেম খেলে, এমন সময় নিঝুম আসে ঘর ঝাড়ু দিতে। কান্দিয়া শাকিলের পাশে বসাইল তাহারে। শাকিল জিগাই তাহারে, কি তুই ভাবলি রে? নিঝুম বলে পরে যদি না মানে নুই আমারে, ভোগ করিয়া যদি পরে দেন গো আবার ছেড়ে। শাকিল বলে কি বলিস, তোরে দিলাম কথা, এই জীবন থাকিতে তোরে দিব না আর ব্যথা। শুরু হয়ে গেল তাদের মধ্যে প্রেমের কথা। শাকিল নিঝুম মাতল রে প্রেমেরও খেলায়, দুই জনাতে ঢেউয়ে ভাসলো দেখেন প্রেম যমুনায়। আশিক প্রেমী হইল দুজন মনেরও কামনায়। রাতের বেলা শাকিলে চুপি চুপি যাই রে, চেয়ে দেখে প্রাণ পাখি তার মেঝেতে ঘুমাই রে। হাত বুলিয়ে দিলে তখন ঘুমো ভেঙে যাই রে। নিঝুম তারে বাধা দেয়, শাকিল বাধ না মানে, উতলা হয়েছে শাকিল নিঝুমের টানে। নীরবে মিশিয়া গেল কামনা যে মনে। ছয়টি মাস গেল রে, নিঝুম দেখেন কি করে, গর্ভবতী হইয়েছে সে দেখেন বমি করে। মায়ে এসে জিগাই তারে কি হয়েছে তোর রে। নিঝুম বলে কান্দিয়া, কি আর হবে বলিয়া, শাকিল ভাইজানেরও সন্তান আমার গর্ভে থাকিয়া। আজ
আস্তে আস্তে বড় হচ্ছে, শোনেন আম্মা মন দিয়া। মায়ে বলে কি বলিস, কিছু তো জানি না, তোরে জানতাম মেয়ের মতো, তুইও তো বলিস নাই। নিঝুম বলে ভয়েতে মা কিছুই বলতে পারি নাই। সালাম এসে বলে রে এখানে কি হয়েছে, মায়ে বলে কি আর হবে, নিঝুম পেট বাঁধাইছে। বাচ্চার বাবা হইল শাকিল, নিঝুমে বলিছে। সালাম বলে মানি না, আমি কিছু জানি না, আমার ছেলে এমন করবে বিশ্বাস আমি করি না। সত্যি করে বল না রে তুই আসল ঘটনা। নিঝুম বলে চাচা শুনেন, মিথ্যায় আমি বলি না, বিশ্বাস যদি না হয় আপনার ভাইজানকে ডাকেন না। ভাইজানকে জিজ্ঞেস করিলে জানতে পারবেন ঘটনা। শাকিল কাছে আসিলে সালাম তারে জিগাই, নিঝুম নাকি গর্ভবতী, তুই সন্তানের বাবাই। সত্যি করে বল আমারে, নইলে মারব পিটাই। শাকিল বলে কি বলো, নিঝুম মিথ্যা বলছে, কার বাপেরও ফসল এনে আমার কাঁধে গছাচ্ছে। এমন কাজ আমি করিব, চিনো নাকি আমারে। নিঝুম বলে ওহে ভাইজান, মিথ্যায় আপনি বইলেন না। সালাম বলে বের হয়ে যা, তোরে বাড়িতে রাখবো না। তোরে বাড়িতে রাখলে আমার মান সম্মান আর থাকবে না। এক কাপড়ে বের করে দিল গো ভাই নিঝুম রে, সরলতার সুযোগ নিয়া সর্বনাশ করিল রে। রাতের বেলা বাড়ি থেকে দিল রে ভাই বের করে।
সম্মানিত দর্শক ভাই, কিছু কথা বলে যাই। ভালোবাসলে শেষ পর্যন্ত পাশে থাকিবেন ভাই। ভালোবাসার মানুষকে হাই যত্নে রাখিবেন তাই। ইচ্ছার কথা শেষ কইরা যাই গই আমি বলিয়া, ভুল হইলে ক্ষমা করবেন মিনতি যাই করিয়া। এখন আমি বিদায় নিলাম সালাম জানা।